আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ আনাদার মাই নিউ ভিডিও। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হো হো হো, দেখো দেখো, ওয়াও, হো হো হো, ও নো বন্ধুরা, দেখো দেখো, আমরা এই জঙ্গল মলার ভিতরে কত সুন্দর টয়েস পেয়েছি। দেখো, খুব চমৎকার রয়েছে একটি মাস্ক। দেখো, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। এটাকে আমরা বাস্কেটের ভিতরে রেখে দিব এবং এই পাশ থেকে আরো একটি মাছ, দেখো দাঁতগুলো সেই, এটাকেও বাস্কেটের ভিতরে রেখে দিব। এরপর হচ্ছে একটি বডি ফিল্টার ম্যান, দেখো, হো হো হো, স্পাইডারম্যান, দেখো, ওয়াও, সিটি বাজ, দেখো খুব চমৎকার ময়লা সহকার রয়েছে। হো হো হো, রেসিং কার, ওয়াও, এখানে রয়েছে আরো একটি স্পাইডারম্যান, ওয়াও, হো হো হো, দেখো এখানে রয়েছে একটি বাইসাইকেল, হো হো, এখানে রয়েছে আরো একটি আকি মাস্ক, আরো একটি সুন্দর কার। দেখো বাস্কেটটি প্রায় অর্ধেক ভরে গিয়েছে, দেখা যাক আর কি কি টয় পাই। ও হো হো, দেখো দেখো দেখো, এটাকে এখানে রেখে দিলাম। হো হো বন্ধুরা, দেখো খুব চমৎকার রয়েছে একটি গান, কালারটা জোস। এখানে রয়েছে একটি ব্ল্যাক কালার গান, দেখো, হো হো হো, ওয়াও, নাইস কালার গান। Wow, this is silver and black. Ho ho ho. Wow, দেখো, this is big gun. Wow, ho ho ho. দেখো বাস্কেটটি পুরো লোড অবস্থায় ভরে আছে। হো হো, আসসালামু আলাইকুম।